নববর্ষে শুধু কি নিজেরাই সাজবো, আমার সখা কৃষ্ণ আর রাধারানীকে সাজাবো না? তাদেরকেও সকাল সকাল স্নান সেরে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি আর খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, কারণ তারা ছাড়া আমি কিছুই নই। তারা আছে বলেই আমি আছি। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার বুক ভরা ভালোবাসা। আর এই নববর্ষের দিনে সবার যেন দিনটা ভালো কাটুক এই কামনা করি। আর আমাকে একা দেখলে শুধু হবে, বড়মশাইকে দেখবে না? ওকে ক্যামেরার সামনে আনা মানে জানবে জোর জবরদস্তি নিয়ে আসা। আমি যখন ওকে ক্যামেরার সামনে আনি ঠিক সেই সেম প্রসেসে নিয়ে আসি। তো আজকেও সেই একই প্রসেসে নিয়ে আসছি জোর করে। তো চলো ওকেও ডেকে নিই। এই দেখো কেমন লাগছে আমাদের দুজনকে, তোমরা কিন্তু জানিও। আর জোর করে নিয়ে আসা, কিছু বলবে তুমি? ও কিছু বলতে পারবে না, কারণ ক্যামেরার সামনে এসেছে, এটাই আমার কাছে অনেক। আর সবাই খুব ভালো করে দিনটা কাটিও, এনজয় করো। বাঙালি মানেই কিন্তু ভুরি ভোজ, আর নববর্ষের দিনে বাঙালি ভুরি ভোজ করবে না এটা কখনো হতে পারে? এটা ইম্পসিবল। তো আমিও আমার সামর্থ্য অনুযায়ী ভুরি ভোজের কিছু আয়োজন করেছি আজকের দিনে। আর আমি এখন একদম নতুন নতুন রান্না শিখছি। তোমরা জানোই আমি বিয়ের আগে কিচ্ছু জানতাম না, যা করছি সব বিয়ের পর। তো চলো আজকের মেনুতে কি কি আছে আমাদের তোমরা দেখে নাও। আর হ্যাঁ, আমার বড়মশাই কিন্তু আমাকে সব সময় সাপোর্ট করে, তা খারাপ হোক আর ভালো হোক কোনোদিনও বলে না যে এটা খারাপ হয়েছে, বরং আমাকে সব সময় মোটিভেট করে। তো চলো দেখে নি আজ কি কি হয়েছে মেনুতে। সামনে নিয়ে এসো মাটন, এছাড়া সবজি, আম মুসুরি, দই কাতলা, আমের চাটনি, মিষ্টি দই, পাঁপড়, মিষ্টি, এখানে কিছু ফ্রুটস কেটেছি, আম আর তরমুজ, শসা আর পেঁয়াজ কেটেছি, আলু ভাজা, বেগনি, বেগুন ভাজা, আর লঙ্কা আর লেবু তো থাকবেই। এবার খাবার স্টার্ট করে দিয়ে আমার বর কিন্তু আর ওয়েট করতে পারছে না এত খাবার দেখে। বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ বাঙালির সর্বজনীন উৎসব। আমি প্রত্যেকের জন্য এই কামনা করি, নতুন বছরে হোক নতুন আশ্বাস, সুখ শান্তি ও সফলতায় ভরে উঠুক জীবনের প্রতিটি অধ্যায়। বৈশাখের রঙে রঙিন হোক জীবন, হাসি আর ভালোবাসায় ভরে উঠুক প্রতিটি দিন। এই দিনটি কেবল একটি নতুন বছরের শুরু নয়, বরং এটি বাঙালির হাজার বছরের ঐতিহ্য ও সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। আর এই মানুষটা না থাকলে আমি তো কোনো কিছু ভাবতেই পারি না। এই মানুষটা আছে বলে আমি সবসময় এত হাসি খুশি থাকি। চলো আজ এখানেই শেষ করলাম, টাটা।